হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ কোন রেসিপি নিয়ে আসিনি। আজ আমি আমার একটা খুশির দিন আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আজ এই খুশির দিনটি এসেছে শুধুমাত্র আপনাদের জন্য। আমার চ্যানেল 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর রমজান মাসের সিলভার প্লে বাটন আমি হাতে পেয়েছি। রমজান মাস হওয়ার জন্য আমি ভিডিওটি আপলোড না করে ঈদের দিনের জন্য রেখে দিয়েছিলাম। ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ। আর এই খুশির দিনে আরেকটা খুশি আপনার সাথে ভাগ করতে এসেছি। প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে প্লে বাটন অর্জনের, তেমনি আজ আমার এই স্বপ্নটি পূর্ণ হলো শুধুমাত্র আপনাদের জন্য। চলুন তাহলে আপনাদের সাথে নিয়ে আমার স্বপ্নের প্লে বাটনটি খুলে দেখি। এই হচ্ছে আমার সেই স্বপ্নের প্লে বাটন, যেটা ইউটিউব আমাকে পাঠিয়েছে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবার পরে। আর এই স্বপ্নের প্লে বাটনটি আমি আপনাদের সাথে নিয়ে খুলে দেখব। আলহামদুলিল্লাহ, এর মধ্যেই আছে আমার স্বপ্নের সিলভার প্লে বাটন। প্রথমে এর মধ্যে এরকম একটা পেপার থাকে, যেটা ইউটিউব সিইও আমাকে কংগ্রেচুলেশন করেছে 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার জন্য। আর এরকম একটা কার্ড থাকে, এর মধ্যে কি লেখা আছে আমি এখনো পড়িনি, এটাও আমি পরে পড়ে নিব। এ হচ্ছে সিলভার প্লে বাটন, যেখানে লেখা আছে আমার চ্যানেলের নাম কিচেন টাইম উইথ সাইদা। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমি এতটুকু আসতে পেরেছি। আপনাদের সহযোগিতা না থাকলে এতটুকু কখনোই আসা সম্ভব ছিল না। আমি আরও সামনে এগিয়ে যেতে চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে। তাই সবসময় আপনাদের সহযোগিতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে মজার মজার রেসিপি নিয়ে। আর সেজন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী মজার রেসিপি দেখার জন্য। আর সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।